আসসালামু আলাইকুম। উদ্যোক্তা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের নিয়ে এসেছি জাকস ফাউন্ডেশনের উদ্যোগে একটি ছাগলের খামারে। এর আগের যে ভিডিওটি দেওয়া হয়েছে সেখানে এর বিস্তারিত সব কিছু বলা হয়েছে, যে কিভাবে ইনি পরিচালনা করেন, কি খাবার দেওয়া হয়, কি ঔষধপাতি দেওয়া হয় এই ছাগলগুলোকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই ছাগলের শেডটা করা হয়েছে, এটা কিভাবে করা হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং এটার কি কার্যক্রম এখানে নেওয়া হয়েছে। এই শেডগুলো আলাদা আলাদা যে শেড করা হয়েছে কোনটার কি কাজ, এ নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে শেডটি করা হয়েছে এটা মূলত পাকা বিল্ডিংয়ের মতো করে, এখানে উপরে টিনের চাল দেওয়া আছে। আর এটা মাটি থেকে মূলত 2 ফিট ওপরে মাচাং বানানো হয়েছে। আর নিচে যে 1 ফিট ওপরে এখানে ফাঁকা জায়গা রাখা আছে, যেখানে দেখতে পাচ্ছেন যে ওপর থেকে যে ময়লাগুলো পড়ে, এই ময়লাগুলো মূলত ছাগলের বিষটা, মলমূত্র যেগুলো পড়ে এগুলো নিচে পড়ে। এরপর এগুলো আবার ধোয়ার ব্যবস্থা আছে, এখানে পানি দিলে এগুলো সব কিছু ধুয়ে চলে যায়, যে কারণে ছাগলের রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। আর এখানে মূলত যে ছাগলগুলো পালন করা হচ্ছে, এখানে ক্যাপাসিটি 150টি ছাগলের। এগুলো ছেড়ে দেওয়া অবস্থায় দিনের বেলা রাখা হয়। আবার এগুলো শেডে আলাদা আলাদাভাবে শেড এখানে আছে, 3টা শেড। এ পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা শেড। এখানে শেড নং 1, 2, 3। তো আলাদা আলাদা শেড আছে। আমি প্রতিটা শেডে আপনাদেরকে নিয়ে যাব এবং আলাদাভাবে দেখানোর চেষ্টা করব। 1 নং শেড, এটা বারান্ত ছাগলের শেড। এই শেডে মূলত যেগুলো ছাগল বারান্ত পর্যায়ে থাকে, এই বারান্ত পর্যায়ে ছাগলগুলোকে এই শেডে রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাছা পদ্ধতিতে ছাগল পালন করা হচ্ছে, এখানে কাঠ দিয়ে এই মাছাটি বানানো হয়েছে এবং কাঠের 2টা কাঠের মাঝখানে ফাঁকা ফাঁকা একটু সামান্য জায়গা রাখা আছে, যাতে করে এদের মলমূত্রগুলো নিচে পড়ে যেতে পারে। যার কারণে এই বারান্ত জায়গা, এটা বাচ্চাগুলো ফ্রি থাকে যেন, এ কারণে এখানে মূলত কোনো কিছু দেওয়া হয় নাই। এখানে ফ্রিলি সব ঘোরাফেরা করতে পারবে। আর এ পাশে দেখতে পাচ্ছেন খাবারের জন্য, এখানে দানাদার খাদ্য দেওয়ার জন্য বিভিন্ন গামলা আছে, বা ঔষধ দেওয়ার জন্য এই গামলাগুলো রাখা আছে। আর এ পাশে ঘাস বা অন্যান্য খাদ্য দেওয়ার জন্য এখানে বক্স আকারে দেখতে পাচ্ছেন, এখানে বক্স আকারে কাঠের খাবারের বক্স দেওয়া আছে। আর এদের গরম প্রোটেক্টের জন্য দেখতে পাচ্ছেন উপরে চালার নিচে কিন্তু চাটাই দেওয়া আছে বাঁশের, এবং ফ্যানের ব্যবস্থা করা আছে যাতে এদেরকে গরম না লাগে। আর ফ্যানগুলো সব সময় এখানে চলে, কারণ যেহেতু গরমের কারণে বিভিন্ন ধরনের রোগ আসতে পারে ছাগলের। আর এখানে মাচা পদ্ধতির সুবিধাই হচ্ছে এটা, যে এখানে স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না বা মলমূত্রগুলো আটকে থাকবে না, যার কারণে এই ছাগলগুলো অনেক সুস্থ থাকবে, রোগ জীবাণু থেকে দূরে থাকবে। আর চারপাশে খোলা পরিবেশটা অবশ্যই, যেখানে ছাগল আপনারা পালন করতে চাচ্ছেন, অবশ্যই পরিবেশটা এভাবে খোলামেলা পরিবেশ দেবেন, যাতে করে বাইরের আবহাওয়া, বাইরের যে খোলামেলা বাতাস, এটা যেন ঢুকতে পারে, তাহলে ছাগলগুলো ভালো থাকবে। আমরা পরবর্তীতে আমরা যাব একটু পরবর্তী শেডে। আমি পরবর্তী শেডটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মূলত আপনারা জেনে থাকবেন যে এই ছাগলের শেডগুলো প্রাথমিক অবস্থায় শেড তৈরিতে প্রায় 12 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। শেড তৈরি এবং 150টি ছাগলের জন্য যখন শুরু করা হয় এই খামারটি, তখন প্রায় 12 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। এটা হচ্ছে শেড নং 2, গর্ভবতী ছাগলের শেড। অর্থাৎ যেগুলো ছাগল সবেমাত্র গর্ভবতী হয়েছে তাদেরকে আলাদা রাখার জন্য, যাতে অন্য ছাগলের সাথে ঝগড়া না করে বা অন্য ছাগল তাকে কোনো সমস্যা না করতে পারে, এজন্য আলাদাভাবে শেড করা হয়েছে। এই শেডও মূলত বারান্ত বাচ্চার শেডের মতোই সেম সব কিছু। এখানেও ছাগলগুলো ছেড়ে দেওয়া অবস্থায় থাকে, তারা তাদের মতো নিজের মতো ইচ্ছা মতো চলাফেরা করে। এবং খাবারের এখানেও দেখতে পাচ্ছেন 3টা বক্স রাখা আছে,
প্রতিটাতে আবার 3টা করে দুইটা করে খোপ আছে, আবার এটাতে একটা খোপ। তো ছাগলগুলো এখান থেকে মূলত চলাফেরা করে এবং এখানেই রাতের বেলা তারা থাকে। আমি এখন যাব পরবর্তী শেড। আপনাদের বলে রাখি যে গর্ভবতী ছাগলকে আবার পরবর্তীতে তাদের যখন প্রজননের সময় হয়ে আসে তখন পূর্ব মুহূর্তে প্রজনন থেকে শুরু করে পরবর্তীতে বাচ্চাগুলো রাখার জন্য আলাদা করে একটা শেড আছে। তো শেড নং 3 অর্থাৎ 3 নম্বর শেডে প্রসূতি মা ছাগলের শেড এটা। এই শেডের কিন্তু একটু ভিন্নতা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শেডে মূলত প্রতিটা ছাগলের জন্য আলাদা করে আবার বাঁশ দিয়ে এভাবে ঘেরাও করে দেওয়া আছে, যাতে প্রতিটা খোপে খোপে একটি করে ছাগল তার যে কয়টি বাচ্চা থাকে সে কয়টি বাচ্চা নিয়ে তারা থাকতে পারে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা খোপে একটা করে খাবারের পাত্র রাখা আছে দানাদার খাদ্যের জন্য, এবং তার যদি 2টা 3টা বা 4টা বাচ্চা যাই হোক না কেন এই বাচ্চা সহ ছাগলগুলো প্রতিটা খোপে খোপে এখানে ঢুকে থাকে। এটা মূলত ছাগলের বাচ্চাগুলো একটু বড় না হওয়া পর্যন্ত, যতক্ষণ না বাচ্চা মায়ের সাথে আছে ততক্ষণ এই জায়গাতে তাদেরকে রাখা হয়। যদি এই জায়গাতে না রাখা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে অন্য ছাগলের সাথে মারামারি করে হয়তোবা তাদের অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতির হাত থেকে রক্ষার জন্য এভাবে ছাগলের এই আলাদা আলাদা শেডগুলো করা হয়েছে। আপনারা আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, দেয়ালে কিন্তু অনেক সাদা সাদা চুনের দাগ। এই চুনটা মূলত জীবাণু পরিষ্কারের জন্য। এটা কয়েক মাস পর পর একবার করে চুন প্রয়োগ করা হয়, যাতে এই জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। এখানকার যদি কোনো জীবাণু থাকে বা ময়লাগুলো পরিষ্কার করার পর এটা প্রয়োগ করা হয়। তো মূলত দেখলেন আপনারা এই শেডটা ব্যবহার হচ্ছে এই বাচ্চা সহ যে মা ছাগল আছে তাদের জন্য এই শেডটা ব্যবহার করা হয়। আমরা আপনাদের শেডটা দেখানোর চেষ্টা করলাম। শেডগুলো মূলত আধা কাঁচা বলা চলে, উপরে টিন আর সাইডগুলো মূলত পাকা করে দেওয়া আছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন খোলামেলা পরিবেশ, একবার খোলামেলা পরিবেশ এবং খোলামেলা জায়গাতে এই ছাগলের শেডটা আছে। তো দর্শক, আমরা লাস্ট একটি শেড আপনাদের দেখাবো যে এই ছাগলগুলোর জন্য যে পাটা আছে এই পাটাগুলো কই রাখা হয় এই শেডটা দেখাবো। তো ফুল প্রজেক্টটা এখানে কিন্তু মোটামুটি 12 লক্ষ টাকা খরচ করে করা হয়েছে। লাস্ট যে শেডটা আপনাদের দেখাবো শেড নং 4, যেখানে পাডা শেড বলা হচ্ছে। এই শেডে মূলত পাডাগুলোকে আলাদা করে রাখতে হয়, কেননা জানেন যে পাডাগুলো আলাদা না রাখলে তারা অনেক মারামারি করবে বা অন্য ছাগলের ক্ষতি করবে। সেক্ষেত্রে এটার জন্য আলাদা এই শেড আছে। এই শেডগুলো ওই বারান্ত শেড বা গর্ভবতী ছাগলের শেডের মতো এখানে ফ্রিলিভাবে থাকার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটাও ওই শেডগুলোর মতোই ওপরে চালা দেওয়া, এবং পাশে আবার বর্ষাকালে যেন কোনো পানি না ঢুকতে পারে এর জন্য কিন্তু পাশে ত্রিপলা দেওয়া আছে, যেটা দিয়ে পানিগুলো প্রোটেক্ট করা হবে। আর নিচে দেখতে পাচ্ছেন এই ছাগলের যে এই ময়লা আবর্জনাগুলো পড়ে এগুলো পাকা করা আছে মেঝেটা, যাতে করে পানি দিলে যেন সবগুলো ধুয়ে যায়। এবং পেছনে ড্রেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনের ব্যবস্থা আছে। এই ড্রেন দিয়ে এই ময়লাগুলো এখান থেকে আসার পর এগুলো আবার ড্রেন দিয়ে এগুলো পড়ে যায়, এবং এগুলো এখান থেকে পরিষ্কার করা অনেক সহজ হয়ে যায়। তো দর্শক, এই মূলত ছাগলের যে আধা কাঁচা শেড দেখালাম আপনাদের। মূলত এভাবে আপনারা ইচ্ছা করলে এই শেড তৈরি করতে পারেন। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।